in the oligopoly market, there is a tendency that the cartel will be formed or some sort of coalition can be formed. It can be cartel, it can be in other form. Like, what are the cartels? Do you know any other cartel? I think another cartel is one is OPEC, another is what? ILO is not a cartel, it's not the other organization. D Beers is, it is a diamond cartel. Beers Brothers, after Jaran Jay, South Africa, Japan, diamond Tori Kore, the farmer, diamond Tabishka Kolo, airport of Uita or Hagoy, the higher movie. Not Chile, then with the Hagoy, Uita Hagoy. Tokon Tarab cartel from the competition for diamond of the corporate. So they formed a cartel. This is called D Beers. Another card. So you will not find that many examples of that. So there are few. But you will find other forms of coalition. Other forms of coalition. Like you will find some leader follower coalition, leader follower model for coalition. Leader follower means what? So you have big firm and the small firms. Small firms used to follow the big firm. Automatically. Likhito kono agreement na, kintu tader modhye follow kore. হ্যাঁ, আরেকটা হতে পারে একজনের খরচ অনেক কম পড়ে আর অন্যদের খরচ বেশি পড়ে, সুতরাং যার কম খরচ পড়ে তাকে অন্যরা ফলো করতে পারে অটোমেটিক্যালি, কারণ এরা যদি প্রাইস কোনো কারণে নিয়ে ঝামেলা করে প্রাইস নিয়ে, তাহলে ওই যে যার কম খরচ পড়ে তার কিন্তু মার্কেটের নিয়ন্ত্রণ চলে যায়। তাহলে মার্কেট শেয়ার একটা ব্যাপার, একটা হলো কস্ট, এই দুই দিক থেকে এই কোয়ালিশন সৃষ্টি হয়ে যায়, এটাও হতে পারে। সুতরাং অলিগোপলিস্ট ফার্মগুলোর মধ্যে এক ধরনের কোয়ালিশনের প্রবণতা সবসময় থাকে। আচ্ছা, আমরা যদি আরেকটা মার্কেট চিন্তা করি, লাইক পুট মেনি হিয়ার, লার্জ হিয়ার, প্রোডাক্ট ইজ হিটেরোজেনিয়াস। হিটেরোজেনিয়াস মিনস হোয়াট? ক্যান ইউ গিভ অ্যান এক্সাম্পল অফ হিটেরোজেনিয়াস প্রোডাক্ট? হিটেরোজেনিয়াস, হিটেরোজেনিয়াস মিনস দিস আর লুকিং সিমিলার, দিস আর সিমিলার বাট নট সেম। Like soap, you have Kea, you have Lux, you have Aromatic, you have some other brands. So these are similar, but not same. So in this kind of market structure, again, what do you think? The sellers are price takers or makers? Sellers are definitely price makers. Buyers are price takers. And you have substitutes, yes. You have close substitutes. Close substitutes. Exit entry restricted again. Non-perfect. Okay. So in this market structure, you see many sellers, fine. But products are heterogeneous. I am the owner of my product. Lever Brothers is the owner of Lux. Kea Cosmetics is the owner of what? Kea. Okay. Kea soap. So they are owning that. So every firm, they are owning their product. But the interesting thing is, since it is heterogeneous, they are facing a huge competition. So they got the monopoly character because they are the owner of their products. They got the monopoly character. But what is the difference between this monopoly and this one? In this case, the seller was only one. There was no substitutes. But here, a lot of substitutes are available in the market. So they are facing a competition. Here the competition is missing. Zero competition. Here they got the competition. That's why this market is called monopolistic competition. Monopolistic competition. That means you have monopoly character, you have competition character. So both characters are here. Monopoly, why monopoly? Because every product is owned by a particular firm. It can be Lux, it can be Kea, it can be Aromatic, whatever it is. And also every firm got the rivals, very strong rival. So Kea, when they like to increase the price, they have to consider what? The reaction of other firms. Sir, Moto Water Singh, it is monopolistic or yes? Monopolistic competition books. Because why monopoly? It came from monopoly.
So why it's monopoly? আপনি বলছেন monopoly? Single word. এটা single word. Monopolistic তো single word. এটা তো competition সাথে একসাথে না? Refer করতেছি কি মার্কেটটাকে না সেলারটাকে? আমি বলছি মার্কেটটাকে। মনো আচ্ছা আপনি যেখানে মনোপলি লেখেন কম্পিটিশন লেখেন মনোপলি লেখেন আর কম্পিটিশন লেখেন তাহলে দুইটা নাউন কি পাশাপাশি বসে না একটা লেস লাগাই দিতে হবে না যদি কানেক্ট করতে হয় তাহলে তো মনোপলি বানাতে হবে এটাকে অ্যাডজেক্টিভ বানাই দিতে হবে কম্পিটিশন ইজ নাউন এটা অ্যাডজেক্টিভ বানাতে হবে নাহলে তো হবে না কানেক্ট করার জন্য আমরা মনোপলিস্টিক লিখেছি আপনি যদি ফর এক্সাম্পল ইফ ইউ সে পারফেক্ট কম্পিটিশন ফাইন কিন্তু আপনি বলতেছেন পারফেক্ট কম্পিটিশন মার্কেট এটা কিন্তু গ্রামাটিক্যালি কারেক্ট না ব্রোকেন ইংলিশ স্পোকেন ইংলিশ ব্রোকেন ইংলিশ ঠিক আছে এই বানার সব বলছে যা বলবেন তা ব্রোকেন হলে অসুবিধা নেই কিন্তু লিখতে যখন যাবেন এটা সে বলে নাই রিটেন ইংলিশ ব্রোকেন ইংলিশ এটা কিন্তু সে বলে আপনারা জানেন যে বানার সর একটা বিখ্যাত স্পিচ ছিল সে বলছিল ওখানে যে ব্রিটিশরাই তো এই 90% দেখবেন যে তারা ইংলিশ ব্রোকেন ইংলিশ বলে তাদের নেটিভ ল্যাঙ্গুয়েজ হওয়ার পর যে স্পোকেনে ব্রোকেন হলে সমস্যা নাই কিন্তু আপনি যখন লিখবেন তখন এটা কিন্তু কারেক্টলি লিখতে হবে তাহলে আমি যদি পারফেক্ট কম্পিটিশন মার্কেট স্ট্রাকচার বলো না কিন্তু তাহলে পারফেক্টলি কম্পিটিটিভ মার্কেট স্ট্রাকচার বলতে হবে পারফেক্টলি লাগাতে হবে এখানে তারপরে কম্পিটিটিভ লাগাতে হবে তারপরে মার্কেট তাহলে মার্কেটের আগে কম্পিটিটিভ করে এটাকে আমি নাউন করেছি আর অ্যাডজেক্টিভ করে দিয়েছি অ্যাডজেক্টিভ মডিফাই করেছি আবার পারফেক্টলি লাগে একবার বসিয়েছি গ্রামার ব্যাপার সুতরাং এগুলো কোনো সমস্যা নয় উই হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড দ্য কনসেপ্ট দ্যাট ইজ ভেরি ইম্পর্টেন্ট দেন ইফ ইউ জাস্ট ক্যান keep the grammar correct that will fine also কি বলেন different of course এখানে হলো মনোপলি একজন বিক্রেতা এখানে যে মনোপলি কোন সেন্সে বলছি জিনিসটা সিমিলার ইয়া নট সেম হেটার বিজনেস ক্ষেত্রে বলবো এখানে হোমোজিনিয়াস একটা প্রোডাক্ট আর এখানে হলো সাবান সাবান প্রোডাক্টের নাম কিন্তু সাবান তো উনি তৈরি করে উনিও তৈরি করে উনিও তৈরি করে তিনজনটা তিন ফ্লেভার তিন রকম ব্র্যান্ড কিন্তু তিনটা কিন্তু কাছাকাছি সিমিলার বাট নট সেম আইডেন্টিক্যাল না তাই না যেমন ধরেন আপনি যদি বলেন দুইজন টুইন টুইনটা কি আইডেন্টিক্যাল হয় সেম তো না সিমিলার এখানে আমরা ঘটনাটা এরকমই যে মনোপলিস্টিক কম্পিটিশন যে প্রোডাক্টগুলো হচ্ছে এভরিবডি ওনস হিজ অর হার ওন প্রোডাক্ট বাট দ্যাট ইজ এ কম্পিটিশন এখানে কিন্তু সে কম্পিটিশন চিন্তা করা লাগে না আমার প্রোডাক্ট আমি বাজারে নেবো কোনো কম্পিটিটর নাই কিন্তু ও কিন্তু চিন্তা করা লাগে এই লাক্সের দাম বাড়াবো কি কমাবো যাই করে কমাতে গেলে আবার আর রেট কর আসলে গ্রামীণ ফোন একটা ধরে নাচ দিল নাচ দেন অনেক সময় অ্যাড দেন অনেক সময় নাচানাচি আর অনেক সময় মনে যায় নাচানাচি করতেছে কেন মানে এরপরে দিন দেখবেন যে বাংলা লিঙ্ক আবার ওই সেম নাচানাচি শুরু করে দিচ্ছে রিয়াকশনটা দেখেন আপনি একজন যা অ্যাকশনে যায় সাথে সাথে আরেকজন কিন্তু রিয়াক্ট করে ফেলে মার্কেট শেয়ার কি হারাতে চায় এটা খুব বড় ধরনের একটা ব্যাপার এখানে দেখুন যে এই মার্কেটে এই যে কে দখল রাখবে মার্কেটটাকে এটা সবচেয়ে বড় মিনসটা কি অ্যাডভার্টাইজমেন্ট কমার্শিয়াল এই মার্কেট সবচেয়ে বেশি কমার্শিয়াল যায় দেখেন এই মার্কেটে কমার্শিয়াল যায় না আপনি দেখছেন ওপেক অ্যাড দিতে দেখছেন এই পর্যন্ত কত এটা তো অনেক মনে করেছে ওপেক কখনো অ্যাড দেয় না দেখবেন এখানে এই বাংলা লিঙ্ক এরা কিন্তু সারাক্ষণ অ্যাড দিয়ে বেড়ায় এটা কিন্তু মনোপলিস্টিক নেচার তারা তাদের তো সংখ্যা কি ফিউ না ফিউ হলেও কিন্তু মনোপলিস্টিক কেন বলছি তারা কিন্তু কোলিউডেড না তারা যদি একত্রিত হয়ে একটা করে ফেলতো তাহলে আমরা 6 টাকা রেটে কিন্তু কল দেওয়া লাগতো আগে যখন একজন ছিল 5 টাকা 6 টাকা 7 টাকা কিন্তু আমরা কথা বলছি এখন দেখেন তাদের মধ্যে কম্পিটিশন আছে দেখি আমরা কিন্তু খুব সস্তায় পাচ্ছি কারণ মনোপুরুষ কম্পিটিশন হয়ে গেছে তাহলে এই নাম্বার অফ সেলার্স ফিউ হলেও আপনাকে দেখতে হবে তাদের মধ্যে আসলে কোলিউশন আছে কিনা কোলিউশন না থাকলে এটাকে অলিগোপলি বলা যাবে না ফর এক্সাম্পল আপনি যদি মনে করেন যে যারা ব্রয়লার ও যে চাল বিক্রি করে তাদের মধ্যে যদি কোনো অ্যাসোসিয়েশন হয় এটা কোন ধরনের নেচার আমরা বললাম মার্কেট সিন্ডিকেশন এটা কোন ধরনের নেচার কোন ধরনের মার্কেট নেচার ইট ইজ অলিগোপলিস্টিক নেচার এটা সবসময় মনে করবো যদি এরকম সিন্ডিকেট হয়ে যায় চার পাঁচজন মিলে যায় গোপনে গোপন ইজ আর অলিগোপলিস্টিক নেচার যখন এই এই গোপনে এই মেনটেন করতে পারবে না ফিউ নাম্বার হলে এটা কিন্তু এখানে আসতে বাধ্য হ্যাঁ তবে হোমোজিনিয়াস হলে যদি হোমোজিনিয়াস হয়ে যায় তখন বিষয়টা ডিফারেন্ট কারণ হোমোজিনিয়াস হলে মনোপলি পাওয়ার এখন থাকছে না তার মনোপল পাওয়ার একটা অন্য ফর্মে আসতেছে তাহলে আপনি দেখেন এই পারফেক্ট কম্পিটিশনের পরে যেই মার্কেট স্ট্রাকচারই বলেন না কেন প্রত্যেকটা মার্কেট স্ট্রাকচারে কিন্তু মনোপলি পাওয়ার আছে এই যেমন মনোপলি মানে তার তো ফুল মনোপলি পাওয়ার আছে তার মনোপল পাওয়ার একটু কম এখন পাওয়ারটা বাড়ায় কী করে অলিগোপলিস্টরা মনোপলি পাওয়ারটা বাড়ায় কী করে তারা তাদের কম্পিটিশনটা অ্যাভয়েড করার জন্য তারা পলিউশন করে ফেলে
গার্ডেল করে ফেলে, গার্ডেল করে ফেলে তারা মনোপলিস্টের মতো হয়ে যায়, 100% পাওয়ার অ্যাক্সেস করে। আচ্ছা, এরপর আসেন এখানে মনোপলিস্টি কম্পিটিশন, তাদের মনোপলি পাওয়ার আছে কিনা, কেমন ঢুকে যায় এমন ভাবে কথা বলে যে এই সেবা না হলে ওই পাকি জামা না হলে বলে যায় না, এইটা হলো আসল উদাহরণ। পাকি জামা না পাই অনেক জন আত্মহত্যা করছে না, তাহলে আপনি বুঝেন তার সোল পর্যন্ত ঢুকাই দিছে ওটা। আমরা বলছি যে অলিগোপলি হিটেরোজেনাস হতে পারে, আমরা হিটেরোজেনাস কেসটা এই মুহূর্তে দেখছি না, একটু কনফিউশনটা এড়ানোর জন্য আমরা শুধু হোমোজেনাস আছি। আর এখানে হিটেরোজেনাস শুধু হিটেরোজেনাস, এখন হোমোজেনাস কোনো প্রোডাক্টের অস্তিত্ব নেই। তাহলে আমরা এই মার্কেট স্ট্রাকচার গুলো যদি যে কোনো একটা মার্কেট স্ট্রাকচার আপনাকে এখন বলে আপনি জাস্ট এটা মনে রাখলেই হবে যে অলিগোপলি ফাইন্ড ফিউ সেলার্স, লার্জ নাম্বার অফ বায়ার্স, হোমোজিনিয়াস নেচার অফ দ্য কমোডিটি, হোমোজিনিয়াস প্রাইস, সেলার্স আর প্রাইস মেকার এন্ড বায়ার্স আর প্রাইস টেকার্স এটসেট্রা, এগুলো সব বলে যাবো। এগুলো হলো বৈশিষ্ট্য, আমরা বৈশিষ্ট্য জিজ্ঞাসা করলে এটাই বলবেন। আচ্ছা, এখন আসেন আমরা একটা কাজ করি, এখানে এখানে লার্জ করে দিই, উঠে দিলাম এখানে লার্জ করে দিই, এখানে ওয়ান করে দিই, নাম্বার অফ সেলার্স লার্জ, নাম্বার অফ বায়ার্স ওয়ান, এটা হোমোজেনাসে রাখি আমরা। সো নাও সেলার্স আর প্রাইস টেকার্স, বায়ার্স আর প্রাইস মেকার্স, প্রোডাক্টের সাবস্টিটিউট এগুলো বাদ দিলাম, একটু যা আছে থাকবে, যেহেতু এটা ইমপারফেক্ট সুতরাং রেস্ট্রিকশন থাকবে, এগুলো থাকবে। ওয়ান বায়ার হতে পারে, ধরেন সারা দুনিয়া ব্যাপী যারা ফার্স্ট এই ফ্লাইট যারা বানায়, হাজারটা কোম্পানি শুরুতে শুরু করে একটা কোম্পানি শুরু করেছে, তাহলে এই যে পার্টসগুলো কোথেকে আসে সারা দুনিয়া থেকে, সেলার তো অনেক দূরে ছিল, ধরুন আমরা বাংলাদেশ, বাংলাদেশ রেলওয়ে একমাত্র ট্রেন সার্ভিস প্রোভাইড করে, এখন রেলওয়ের জানালা কাজ এটা কি রেলওয়ে বানায় সব, সেলার তো অনেক দূরে, বায়ার তো একজন, তাই না? তাহলে এখানে এই মার্কেটের নামটা কি মনো, তো ঠিক আছে মনো, মনো কি পলি হবে না অন্য কিছু হবে, এখানে বায়ার তো না আরে সেলার তো না, একজন কি সেলার না বায়ার, বায়ার, তাহলে এটাকে বলি আমরা কি মনোসনি, এটা হলো সনি, সনি সরি পিএস ওয়ান, এটা হলো সনি পিএস ও এন ও, সনি মানে পিএস ও এন ও, সনি মানে বায়ার, বলো না এগুলো ইংলিশ ওয়ার্ডটা বায়ার, তাহলে মনো সনি, মনো তাহলে আমরা এটার মধ্যে মানব শ্রমিক, মানব শ্রমিক মানে একজন একজন বায়ার। আচ্ছা, যদি এদিকেও একজন হয়, আমরা এখানে জায়গা নাই তো আর এই জায়গায়, এদিকে একজন, এদিকে একজন, এটা হোমোজেনাস আমি দিলাম, আর এগুলো তো আমরা জানি না কি হবে, তাহলে এটা কি হবে, মনো তো ঠিক আছে এক আছে যেহেতু মনো আছে, এটাকে আমরা মনোপলি বলি, এটা দিয়ে শুরু করি, তবে এটাকে বলি আমরা বাইল্যাটারাল, বাইল্যাটারাল মনোপলি, এগুলো নিয়ে আমরা আলোচনা করবো না, জাস্ট নামগুলো জানার জন্য, যে যদি একজন বায়ার একজন সেলার হয়, কোনো কোনো কেসে হতে পারে একজনই বায়ার একজনই সেলার, যদি হয় আচ্ছা ওরা, হ্যাঁ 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 এটা হতে পারে, এটা একটা বাইল্যাটারাল মনোপলি হতে পারে, এটাকে বলে বাইল্যাটারাল মনোপলি, দুই দিকে একজন করে। তা শুনেন, তাহলে আমরা মোটামুটি মার্কেট স্ট্রাকচার হাজারো রকমের হতে পারে, আরও মার্কেট স্ট্রাকচার হতে পারে, কিন্তু মেজর কয়টা আমাদের আলোচ্য মার্কেট স্ট্রাকচার হলো পারফেক্ট কম্পিটিশন, মনোপলি, মনোপলি, মনোপলি সরি এটা না, মনোপলি, অলিগোপলি অ্যান্ড মনোপলিস্টিক কম্পিটিশন, এই চারটা হলো মেজর মার্কেট স্ট্রাকচার। আপনারা যদি মানে বিষয়গুলো ভালোভাবে দেখেন, আসলে এই চারটের উপরেই দেখার চেষ্টা করবো, এই চারটা ভালো করে বোঝার চেষ্টা করতে হবে, আর বাদ বাকিগুলো জানার জন্য আমি এখানে উল্লেখ করবো। এখন আসেন ওই যে আগের জায়গায় আবার ফিরে যাবে, যে আপনার যে প্রোডাক্টটা এখন বিক্রি করবেন, আপনার ডিসিশন নেবেন কতটুকু উৎপাদন করবেন, আপনার লাভ হবে না লোকসান হবে, তাহলে এখন তো আপনি বুঝে গেছেন প্রাইসটা আপনি কতটুকু মেক করতে পারবেন না পারবেন, আগে দেখতে হবে প্রোডাক্টটা কি আপনার, ধরেন আপনি তৈরি করছেন, আপনি ধরেন চাল উৎপাদন করতেছেন, আপনার যে ফার্মার আপনার চাল উৎপাদন করবেন, এখন বলেন তো প্রাইস সম্পর্কে আপনার আইডিয়াটা কী হবে, এখন
আপনি কোন মার্কেটে আপনার জিনিসটা বিক্রি হবে মনে হয়? আপনি কিন্তু পারফেক্ট কম্পিটিশন, আপনার প্রোডাক্টের যে বাজারটা এগুলো পারফেক্ট কম্পিটিশন। আপনি যদি ধরেন মিষ্টি বিক্রি করেন, ধরেন মার্কেট স্ট্রাকচারটা কী হতে পারে? কারণ মিষ্টি আপনি কিন্তু আপনার একটা স্পেসিফিক ব্র্যান্ড, ব্র্যান্ডের প্রতি কিন্তু মানুষের একটা অ্যাটাচমেন্ট থাকে, সুতরাং আমি কিন্তু প্রাইস মেক করার ক্ষমতা রাখি অল্প অল্প আর কি। মনোপলিস্টিক কম্পিটিশন হবে, হেটারোজেনাস, কারণ আমি যদি মিষ্টিটা আমার ব্র্যান্ড যেহেতু আমি কিন্তু ওই মিষ্টির জন্য অনেকে পাগল থাকে, পাগল হবে, বাকি জামার মতো ওই মিষ্টির প্রতি কেউ থাকতেই পারে, এটা ছাড়া খাবে না, মুখেই ঢোকাবে। কিছু বাচ্চারা আপনি দিবেন ওইটা কার মিষ্টি? দামের অবস্থা আমাদের মতো গরিব লোক তো নাই, দাম দেখে তাহলে আপনি দেখেন যে কোনো একটা প্রোডাক্ট যদি আপনি নেন এটা মার্কেট স্ট্রাকচার কিন্তু ইজিলি আপনি এখন আইডেন্টিফাই করতে পারবেন মার্কেট স্ট্রাকচারটা কি। যদি আমরা বলি রেলওয়ে, রেলওয়ে বলেন তো সারা জীবন তো মনোপলি আমরা করছি, এখন কি মনে হয়? হ্যাঁ, রেলওয়ে, রেলওয়ে সার্ভিসের সাবস্টিটিউট আছে কিনা? আছে, তাহলে তো এটা মনোপলিসি কম্পিটিশন হয়ে গেছে, মনোপলিসি কম্পিটিশন হয়ে গেছে, এটা মনোপলি আর নাই এখন। এটা বাসের সাথে প্লেনের সাথে মনোপলি হতে গেলে তার সাবস্টিটিউট থাকতে পারবে না, সোজা কথা। খালি একজন মালিক হলে, আগে বলতাম একজন মালিক হলে মনোপলি, ঘটনাটা তা না, যে প্রোডাক্ট বা সার্ভিস এটা ক্লোজ সাবস্টিটিউট আছে কিনা সেটা টেস্ট করতে পারবে, দুইটা মিলিয়ে চিন্তা করতে হবে। যদি একজন মালিক হয় মনোপলি ভালো, এখন পলিস্টিক কম্পিটিশন হবে না, শুধু মনোপলির মধ্যেই থাকবেন, ওই লেসটা আসবে কিনা এটার জন্য কি করতে হবে আরেকটা টেস্ট করতে হবে, যে আসলে প্রোডাক্টটা ওয়েদার দ্য প্রোডাক্ট গট দ্য ক্লোজ সাবস্টিটিউট অর নট। কারণ আমার রেলওয়ের ক্লোজ সাবস্টিটিউট আছে, এখন রেলওয়ে রেললাইনে যাওয়া আর গিয়ে ওই বাসে যাওয়া কিছু মনে করে, প্লেনে যাওয়া বাংলাদেশে আমার মনে হয় না এখন খুব বেশি একটা। তাহলে আমরা মোটামুটি এখন বুঝলাম যে প্রাইসটা কোন মার্কেটে কিভাবে নির্ধারণ হয়, কে মেক করে। এখন যদি ধরুন পারফেক্ট কম্পিটিশনে আমি অ্যাভারেজ রেভিনিউ কাপটা আঁকতে চাই, এটা কোন ধরনের হবে বলেন তো? অ্যাভারেজ রেভিনিউ কাপটা পারফেক্ট কম্পিটিশন কেউ কিন্তু প্রাইস মেক করতে পারবে, অ্যাভারেজ রেভিনিউ স্ট্রেট এটা, কারণ এটা প্রাইসটা ফিক্সড, মার্জিনাল রেভিনিউ এটা হয়ে যাবে। আচ্ছা, পারফেক্টের বাইরে যদি চলে আসে, অল্প হোক বেশি হোক, এটা মনোপলি তো হাইয়েস্ট পাওয়ার থাকে প্রাইস মেক করার, অলিগোপলিতে যদি এটা কার্টেল হয়ে যেত হাইয়েস্ট পাওয়ার, নাহলে একটু কম, মনোপলিস্টিক কম্পিটিশন আর একটু কম। সো ইফ ইট ইজ এ মনোপলিস্টিক কম্পিটিশন, হোয়াট উইল বি দ্য শেপ অফ দ্য প্রাইস হেয়ার কার, এটা কি স্ট্রেট লাইন এরকম হবে নাকি এরকম হবে? মনোপলিস্টিক কম্পিটিশন মানে এনি ইন এনি ইমপারফেক্ট কম্পিটিশন, পারফেক্ট কম্পিটিশন তো কেউ প্রাইস মেক করতে পারে না, সেলার প্রাইস মেক করতে পারে না কোনো সেলার, কিন্তু ইমপারফেক্ট তো প্রাইস মেক করতে পারে যে ফর্মই থাকুক, এটা মনোপলি হোক অলিগোপল হোক মনোপলিস্টিক কম্পিটিশন প্রাইস মেক করতে পারে সেলাররা। তাহলে কার্ডটা এরকম হবে, হয়তো আপনি বলবেন যে অলিগোপলি ফাইন এটা, তাহলে মনোপলিস্টিক কম্পিটিশনের কার্ড কি এটাই হবে? কিরকম হয় বলেন তো, মনোপলিস্টিক কম্পিটিশনে কি প্রাইস অলিগোপলিস্টের মতো মেক করতে পারবে? পারবে না, সে কিন্তু একটু কম্পিটিশন ফেস করছে, সুতরাং কার্ভটা একটু ফ্ল্যাট হয়ে যাবে, বেশি ইলাস্টিক হয়ে যাবে, খেয়াল করছেন আমরা ইলাস্টিসিটি বলছিলাম না, বেশি ইলাস্টিক হয়ে যাবে। ইফ ইউ কাম হিয়ার মনোপলি, মেবি মনোপলি ইজ ভেরি মাচ ভার্টিক্যাল, ভেরি মাচ ভার্টিক্যাল, বিকজ ইউ সি মনোপলি অলিগোপলি অ্যান্ড মনোপলিস্টি কম্পিটিশন, এয়ার কার্ভের শেপটা তিনটি ক্ষেত্রেই মানে যে কোনো ইমপারফেক্ট কম্পিটিশনই প্রায় এটা এয়ারক্রাফ্ট ডাউনওয়ার্ড হবে, কিন্তু শেপটা দেখবেন মনোপলিতে একটু বেশি খারাপ হবে, কারণ এটা বেশি ইন্ডাস্ট্রিক, তাই না? কারণ আপনার কোনো অপশন নেই তো, ক্রেতার কোনো অপশন নেই, সেটাই কিনতে হবে নাহলে বাদ। কিন্তু অলিগোপলিতে গেলে একটু অপশন থাকতে পারে, তবে এটার মতো না, একটু লেভার কিন্তু এক্স্যাক্টলি এটার মতো। আর মনোপলিস্টিক কম্পিটিশন তো কম্পিটিশন আছেই, যেহেতু অনেক সাবস্টিটিউট আছে, সুতরাং এটা বেশি ইলাস্টিক। একটা লাক্সের দাম যদি বাড়াই দেয়, আপনি হয়তো লাক্সের ভক্ত, লাক্স আর অন্য সবার লাগাইলে তো স্কিনের সুবিধা হতে পারে, তখন আপনি কী করবেন? লাক্সই নেবেন, তো এক টাকা বেশি দু টাকা বেশি ম্যাডাম। কিন্তু যে বাংলা সাবান মাথা 50 সাবান দিয়ে গোসল করে, তো তার কাছে 50 সাবান লাক্স আর ওইগুলো তো তখন নাই,
তা আপনার কি মনে হয় এই প্রাইস 1 টাকা বাড়াইলে কি লাক্সের বিজনেস নষ্ট হয়ে যাবে? আপনার কি মনে হয়? কেন নষ্ট হবে না? পচা সাবান দিয়ে মাথা ধুই কয়জন বলেন তো? শ্যাম্পুর জায়গায় পচা সাবান ইউজ করে কয়জন? মানুষের কত পার্সেন্ট? গ্রামে থাকে কত পার্সেন্ট? আপনি এটা বুঝবেন না, এটা বুঝবেন না, গ্রামের মানুষের কয়জন সম্পর্কে আমাদের ধারণা আছে? কত পার্সেন্ট লোক বাংলাদেশে গ্রামে থাকে? মিনিমাম 85%, 85+, 85%+। এর মধ্যে যদি আপনার চিন্তা করেন এই এই ব্র্যান্ড নিউট্রালি আছে 8% লোক। হ্যাঁ, তখন ওই মার্কেট সিগ এইটা এটা করেছে, তারা ওইটাকে আরেকটু ছোট ইউনিটে নিয়ে গেছে যাতে করে ওই তার ক্যাপাসিটির মধ্যে চলে আসে। চিন্তা করছে এটা কিন্তু মার্কেটিং স্ট্র্যাটেজি। দেখেন মনোপলিস্টিক কম্পিটিশনে কত রকম স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে, যে পুরো ধর আমি ইয়েতে যাচ্ছি, এক জায়গায় যাচ্ছি, তাহলে আমি মিনি ব্যাগ নিয়ে যাই, কারণ পুরোটা নিয়ে আবার কেবে এটা প্যাকেট ট্যাকেট করে ব্যাগের মধ্যে ঢুকানো আর ঝামেলা, মিনি গেলাম ওয়ান টাইম শেষ। আমি একজন ইয়ে দেখলাম, কলিগ দেখলাম, উনি সবসময় এই কফির প্যাকেট ভিতরে নিয়ে হাঁটে, কতগুলো ঝামেলা, কফি অর্ডার দিব সে কতক্ষণ আনবে না আনবে, তো কফি প্যাকেট আমার কাছে গরম পানি নিয়ে আসে, আমি ইয়ে মিক্স করে নিয়ে গেছি, সবসময় প্যাকেটের মধ্যে তার ব্যাগের মধ্যে কফির প্যাকেট থাকে, তার জন্য আইডিয়াটা খারাপ না, ছোটো ছোটো ব্যাগ। তার সে যদি বোতল নিয়ে আনতো তাহলে কিন্তু পারতো না। আমরা বলছি যে এই এয়ার কার্পের শেপটা এখন আমরা পেয়ে গেলাম, আমি যদি জানতে পারি যে কোন মার্কেট স্ট্রাকচারে আমি বিলং করি, দেন আই ক্যান ইজিলি আন্ডারস্ট্যান্ড দ্য শেপ অফ দ্য এয়ার কার্প। না এখন আপনি ধরেন যে আপনার এই প্রোডাক্টটা যে মার্কেটে বিক্রি হচ্ছে, ধরেন আপনি এক প্রথম একক তৈরি করেন, ওই প্রথম এককের জন্য আপনার খরচ পড়ে ধরেন 50 টাকা। আপনি যখন এক একক বাড়াচ্ছেন, দ্বিতীয় এককে যাচ্ছেন, এই দ্বিতীয় একক করছেন, আমি মার্জিনাল কস্ট যদি বলি, দ্বিতীয় এককে আপনার খরচ পড়তেছে ধরেন 48 টাকা পার জন। তৃতীয় একক আরেক যদি বাড়ান, আপনার তৃতীয় এককের জন্য খরচ পড়তেছে হয়তো আপনার ধরেন 45 টাকা। এখন প্রথম একক বিক্রি করে যে টাকাটা আপনি পাচ্ছেন এটা হলো ধরেন আপনার 60 টাকা আপনার লাভ আছে। দ্বিতীয় কজন বিক্রি করছেন এটা হয়তো আপনার 60 টাকা বিক্রি করছেন, তৃতীয় কেউ বিক্রি করছেন 60 টাকা বিক্রি করছেন। এরপর আপনি যখন বাড়তে থাকবেন, উৎপাদন বাড়াতে থাকবেন, একটা পর্যায়ে হয়তো খরচটা আবার জাম দিবে, হয়তো একটা পর্যায়ে 65 হয়ে গেল, এখানে গিয়ে 60 হয়ে গেল, তাহলে এখানেও আপনি 60 বিক্রি করছেন, এখানেও 60 বিক্রি করছেন, আপনি স্টপ করবেন কোথায়? এটা যদি আমি মার্জিনাল কস্ট বলি, এটা যদি মার্জিনাল রেভিনিউ বলি, কোথায় স্টপ করছেন? মানে কি আমি একটা একক বাড়তি উৎপাদন ওই ইউনিটে যাবো কিনা আগে দেখবো কি ওই ইউনিটের জন্য আমার খরচ, ওই পার্টিকুলার ইউনিটের জন্য খরচ কত পড়ছে, তাহলে আমি বললাম ওই পার্টি মার্জিনাল কস্ট মানে ওই এডিশনাল ইউনিটের খরচ, আমি দেখলাম এটা ধরেন এত, এবং ওই ইউনিটটা বিক্রি করে কত টাকা পাচ্ছি 60, যেহেতু প্রাইসটা ফিক্সড সব ইউনিটে আমি একই দাম বিক্রি করতে পারবো 60, তাহলে আমি দেখছি এখানে আমার একটা মার্জিন থাকছে, সুতরাং আমি রেশনাল প্রডিউসার হলে সেলার হলে আমি এখানে স্টপ করবো, আমার প্রফিট আরও বাড়াতে চাইবো। আমি দ্বিতীয় লোতে গেলাম, এখানে যদি আরও লাভ তাহলে আরও সুবিধা, আরও খুশি হওয়ার কথা, আরও লাভ। একটা পর্যায়ে আমরা বলছি যে আমার উৎপাদন একটা পর্যায়ে খরচটা মার্জিনাল কস্ট জাম দেয়, কারণ আমার ফিক্সড পেট্রোল অনেকগুলো থেকে যায়, সবগুলো তো আমি রাতে রাতে চেঞ্জ করতে পারি, ফিক্সড পেট্রোল থেকে যায়, থেকে গেলে আমার এই ঘটনা ঘটবে, যে মাত্র 60 হয়ে গেল তখন কিন্তু আমার সমান হয়ে গেল, ফাইন, তখনও হয়তো আমি স্টপ করবো কি না, এরপরে স্টেপে যাই, আমি কী দেখবো যে এখানে বাধা পড়লো স্টপ করবো নাকি একটা আগেই দেখবো বাকিটা ঠিক আছে কিনা, তাই না? সে আর মানে এখানে এরকম হইতে পারে, প্রথমে আপনার লস হইতে পারে, আপনি কিন্তু স্টপ করবেন না, আপনি একটা আগে দেখবেন যে লাভটা লাভের মুখ আছে কিনা, কারণ একটা উৎপাদন শুরুতেই কিন্তু লাভ হয় না, হতেই পারে, পরে গিয়ে দেখা গেল যে না এটা বিপরীতে চলে যাচ্ছে, তাহলে আপনি স্টপ করবেন কোথায়? এখানে। তাহলে আমার কন্ডিশন কী যাচ্ছে, মার্জিনাল রেভিনিউ মার্জিনাল কস্ট যেখানে সমান হচ্ছে এখানে আমি স্টপ করবো, এটা হলো আমার কাট পয়েন্ট। তাহলে আমি যদি এখানে আমার মার্কেট স্ট্রাকচার চিন্তা করি, দিস ইজ ইউর এয়ার অর এমআর কার, ঠিক আছে, আমার লাগবে কি এখানে, কী কী জিনিস লাগবে আমার মার্কেট স্ট্রাকচারে কোথায় স্টপ করবে এটা বোঝার জন্য কী কী জিনিস লাগবে বলেন তো? মার্জিনাল রেভিনিউ লাগবে, যে আমি যেতে থাকবো, আমি 2 একক পড়ছি, 3 একক পড়ছি, 4 একক, কোথায় গিয়ে স্টপ করবো? আমি দেখবো চতুর্থ একক থেকে আমার খরচ কত পড়ছে স্টপ করতে, এবং আমার এটা বিক্রি করে কত টাকা পাই, এই মার্জিনাল রেভিনিউটা আবার দেখতে হবে এবং মার্জিনাল কস্টটা দেখতে হবে, এই দুইটা কম্পেয়ার করবো, যেখানে সমান হয়ে যাবে সেখানে আমি স্টপ করবো। তাহলে আমার যদি এইটা হয় পারফেক্ট, আমার প্রোডাক্টে যদি পারফেক্ট কম্পিটিশন হয়, তাহলে আমার প্রাইস সম্পর্কে বা মার্জিনাল রেভিনিউ সম্পর্কে ধারণাটা হলো কীভাবে পাবো,
আগে দেখতে হবে আমার প্রোডাক্টটা কোন মার্কেটে যাবে, আমার প্রোডাক্টের পারফেক্ট কম্পিটিশন না মনোপলি, আমি কি মনোপলিস নাকি আমি পারফেক্ট কম্পিটিটিভ একটা ফার্ম, পারফেক্টলি কম্পিটিটিভ ফার্ম নাকি আমি একটা অলিগোপলিস্ট, নাকি আমি মনোপলিস্টিক কম্পিটিশনে আমি আছি, কোথায় আছে আগে আইডেন্টিফাই করতে হবে। যা তখন আমার ধারণা হয়ে যাবে যে আমার এয়ার কারটা বা মার্জিন, আমার এয়ার কার মানে আমি প্রাইস ল্যান্ডে বোঝার চেষ্টা করবো, প্রাইসটা বুঝে গেলে তো আমি আমার পারবো, কোনো সমস্যা নেই, তাহলে আমি পেয়ে গেলাম, আমি ধরে নিলাম আমার প্রোডাক্টটা পারফেক্ট কম্পিটিশন। এখন আমার খরচ রেখা আছে, এটা নিলে আমার এসি এমসি কোথায় যাবে বলেন তো, এমসি আঁকতে পারবেন? এসি এমসি তো আঁকতে পারেনি, আমি আগের ক্লাসে বলেছি এখান থেকে ধরেন এই এই নিচে দিয়ে কাটতে হয়ে যাবে, যতক্ষণ পর্যন্ত এসি নিচে নিচের দিকে নামছে এমসি কিন্তু তার নিচে থাকতেছে, আর যখনই এসি উপরে দিকে উঠে যাচ্ছে এমসি তার উপরে চলে যাচ্ছে। এখন আমাকে বলেন এই প্রডিউসার কোথায় তার উৎপাদন কাট করবে, এদিকে আমি কোয়ান্টিটি দিলাম এদিকে প্রাইস দিলাম, এখন বলেন তো এই প্রডিউসার কোথায় তার উৎপাদন বন্ধ করবে, এখানে কি এই অবস্থা কি, এটা কি এমসি না এসি, এটা এটা এমসি, আমরা তাহলে একটা কালারটা চেঞ্জ করে দিলাম সুবিধা হবে। এখন বলেন তো সে কোথায় স্টপ করবে, এই অবস্থায় এই জায়গায় কি, আমি যদি এখানে চিন্তা করি এখানে এমসি এসি কি সমান, এমসি এমসি এমআর কি সমান, সমান কিন্তু এখানে সমান, এর আগে এমআর বেশি না এমসি বেশি, এমসি বেশি, এর আগে কিন্তু লস ইন্ডিকেট করছে, কিন্তু ওই যে বললাম না ফিস আর তো তাকাবো আমি ওদিকে, এখানে আসার পর এই মাঝখানের অবস্থা কি, এই জায়গায় যদি আমি নেই এখানে কি এমসি বেশি না এমআর বেশি, এমসি কম কি, এমসি কম, তাহলে আমি প্রসিড করব, এখানে অবস্থা কি এখানে সমান হয়ে যাচ্ছে, এখানেই গিয়ে সমান হচ্ছে, আমি প্রথম পয়েন্টে নিচ্ছি না আমি দ্বিতীয় পয়েন্টে নিচ্ছি, এই জন্য আমরা বলি যে আমরা কোন পয়েন্টে নেবো, এটা নেবো না এটা নেবো, ম্যাথমেটিক্যাল আমরা দেখাতে পারি, আর এমনি রোল অফ থাম হিসেবে আমরা দেখবো যেখানে এমআর কে এমসি নিচের দিক থেকে কাটছে, এখানে এমআর কে এমসি কিন্তু উপর দিক থেকে কাট করেছে, আমি পয়েন্টটা নেবো কোনটা, নিচের দিক থেকে কাটছে সেকেন্ড ওয়ান, তাহলে আমার এইটা হলো আমার স্টার্ট পয়েন্ট, ধরেন দশ আমি দশ উৎপাদন করি, এখন প্রশ্নটা হলো এই যে দশ লেভেলে আমার লাভ হচ্ছে না লোকসান হচ্ছে, তাহলে আমার সিদ্ধান্ত কি হলো আমি দশ উৎপাদন করবো শিওর, এখন আপনাকে বলো ভাই লাভ হচ্ছে না লোকসান হচ্ছে, উৎপাদন কিন্তু লাভ হতে পারে লোকসান হতে, বিশেষ করে শর্ট টার্ম, শর্ট টার্মে লাভ লস দুইটাই হতে পারে, লং রানে ইউজুয়ালি লস দিয়ে উৎপাদন করবে, লং রানে এক্সেস লাভও যেমন করতে পারবেন না আবার লস দিয়ে উৎপাদন করবে। তাহলে একটু শোনেন মনোযোগ দিয়ে, এটা একটু ক্রিটিক্যাল কিন্তু শুনলে আপনার জিনিসটা ইজি হয়ে যাবে, যখন কোয়ান্টিটি দশ আমার সিদ্ধান্ত হয়ে গেল কি আমি কনভিন্স হলাম যে আমার আমি দশ ইউনিট উৎপাদন করবো, এখন আমার কাজ হলো আমি অ্যাসেস করবো যে আমার লাভ হচ্ছে না লোকসান হচ্ছে, তাহলে আমি দশ ইউনিটের জন্য আমার কত খরচ পড়ে আগে দেখতে হবে, তাহলে আমি খরচটা কি ভেবে বের করবো, প্রতি একক খরচ কত পড়ে এটা দেখতে হবে, প্রতি একক খরচের নাম কি বলি আমরা, এটার নাম কি অ্যাভারেজ কস্ট, অ্যাভারেজ কস্ট আছে এখানে চিত্রের মধ্যে আছে, তাহলে দশ থেকে আপনি অ্যাভারেজ কস্ট পর্যন্ত যান, সোজা অ্যাভারেজ কস্টে চলে গেলেন, তাহলে এখান থেকে এখানে আসবেন, তাহলে অ্যাভারেজ কস্টের ফিগারটা পেয়ে যাবেন, ধরেন আমি দিলাম এটা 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 যদি হয় বারো এটা ধরেন দশ, তাহলে সরি তেরো, তাহলে দশ ইন্টু তেরো, তাহলে এটা কি আমার টোটাল কস্ট, টোটাল কস্ট কত হলো তাহলে একশো তিরিশ, আচ্ছা এখন আমার লাগবে কি টোটাল রেভিনিউ, আমার প্রফিট কতটুকু হয়েছে না লস দেখার জন্য রেভিনিউ লাগবে, তাহলে এই জায়গা থেকে আপনি সোজা চলে যাবেন কোথায়, এই জায়গা থেকে সোজা আপনি এই এয়ার প্রাইস রেঞ্জ এখানে এখানে চলে যাবেন, কারণ এভারেজটা জানলে আপনি ওই কোয়ান্টিটি গুণ দিলে আপনি টোটালটা পেয়ে যাবেন, তাই না, আমরা সবসময় চাচ্ছি এভারেজটা জানতে চাই, এখান থেকে সোজা এখানে চলে আসে কত বারো, তাহলে দশ পূরণ বারো ওয়ান টোয়েন্টি, তাহলে আপনার কি লাভ হচ্ছে না লোকসান হচ্ছে, লাভ হচ্ছে, গ্রাফে লাভের অংশটা কোনটা, এটা হলো গ্রাফে লাভের অংশ, এখানে লস হচ্ছে কারণ আপনার খরচ করতেছে একশো তিরিশ আর বিক্রি করে পাচ্ছেন একশো বিশ, সুতরাং এইটা হলো তো পারফেক্টলি কম্পিটিটিভ মার্কেট স্ট্রাকচারে একটা ফার্ম কিভাবে তার ইকুইলিব্রিয়ামে পৌঁছে, এটা হলো এটা কি এক্সপ্লেনেশন। আমরা ধরেন এখন যে কোনো একটা মার্কেট স্ট্রাকচার নিই বা পারফেক্ট কম্পিটিশন, আমি এমন একটা মার্কেট স্ট্রাকচার চিন্তা বা এমন একটা প্রোডাকশন চিন্তা করি, একটা ফার্মের কথা চিন্তা করি, যে ফার্ম ধরেন আমরা আবার আবার একটা চিত্র আসি এখানে,
this quantity price, so this is your okay, this is your average revenue price amount, fine. এখন আপনার খরচ ধরেন এটা হলো আপনার এসি, এটা হলো আপনার এমসি, আঁকার সময় কিন্তু একদম মিনিমাম পয়েন্ট দিয়ে দিলেন, আগে পরে যেতেন ডানভাবে যেতে না। আচ্ছা এখন বলেন তো ইকুইপমেন্টটা কোথায় হবে, পয়েন্ট ইকুইপমেন্ট কোনটা হবে, আমার এমসি কোটে আমার কাট করতে হবে কোন পয়েন্টে, এখানে নাকি এখানে? এখানে হবে আপনার ইকুইপমেন্ট, তাহলে ধরেন এখানে হলো আমার 50 আর আমার প্রাইস ছিল ধরেন 10, তাহলে রেভিনিউ কত আসলো 15 × 10 = 150। আচ্ছা এখন আসেন আপনার খরচ বের করতে হবে, এখান থেকে আপনি এক্স্যাক্টলি আপনার খরচ পর্যন্ত যান, তাহলে এসি পর্যন্ত যান, সবসময় অ্যাভারেজ থেকে কিন্তু চেষ্টা আসবে, এখানে যদি অ্যাভারেজ থেকে আসবে এখানে চলে আসেন ধরেন 8, তাহলে 15 × 8 কত হয়, 105, তাহলে আপনার এখানে 45 হলো আপনার লস না প্রফিট, প্রফিট। তাহলে আমি যদি গ্রাফে দেখাই এই অংশটা হলো এইটা, এই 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 আয়তক্ষেত্রটা হলো আপনার প্রফিট। এখন যদি আপনাকে প্রফিট দেখাতে বলে বা লস দেখাতে বলে পারবেন না? আচ্ছা যদি আপনাকে বলে প্রফিট লস কিছুই দেখানোর দরকার নেই, যদি আপনাকে বলে যে আপনি নর্মাল প্রফিট দেখাতে, দিস ইজ ইওর এয়ার কার এমআর কার, এখন নর্মাল প্রফিট দেখাতে হলে আপনি এটাকে টাচ করে দিতে হবে মিনিমাম পয়েন্টে দিতে হবে, তাহলে আপনার এটাই হলো ইকুইপমেন্ট পয়েন্ট ধরেন 10, এখন তো সময় হয়ে গেছে হাজার আপনার আপনার 10-এ এটা ধরেন 12, সো দিস ইজ কি 120, ইউর রেভিনিউ ইজ 120, এগেইন দ্য এসি ইজ হিয়ার 120, সো দেয়ার ইজ নো লস অর নো প্রফিট, দিস সিচুয়েশন ইজ কল নর্মাল প্রফিট, কারণ নর্মাল প্রফিট উই নো ইটস এ পার্ট অফ দ্য কস্ট, এই জন্য এই এসি কার্ভের মধ্যে কিন্তু নর্মাল প্রফিট ইনক্লুডেড, আমার ইকোনমিক প্রফিট হচ্ছে না, ইকোনমিক প্রফিট এখানে জিরো, তাহলে আমরা যদি বলি যে জাস্ট শো ইজ সিচুয়েশন ওয়ে ইকোনমিক প্রফিট ইজ জিরো, তাহলে আপনি এখানে থাকবেন। আচ্ছা আমার মনে হয় চলে আসছে, আপনার যদি করা যাবে না, আপনারা তাহলে আমরা যেটা করলাম আজকে এটা দেখলাম পারফেক্ট কম্পিটিশন। হ্যাঁ আগামী ক্লাসে আমরা হাফ এন আওয়ার করবো, একটা টোটাল রিভিউ হবে সেখানে, হ্যাঁ হ্যাঁ একটা রিভিউ হবে 18 তারিখে, একটা রিভিউ করবো আমি, কারণ উনি শুরু করবে 9টা থেকে, ওনাকে আমি বলবো হয়তো আধা ঘন্টা ছেড়ে দিতে, তাহলে শেষের দিকে আধা ঘন্টা আমি হয়তো এই সার যদি আগামী এই সপ্তাহে ক্লাস না থাকে ওনার তাহলে তারও সুবিধা, আর থাকলে আমি একটু হয়তো কনসিডার করে আধা ঘন্টা 45 মিনিট নিয়ে নিই। এসি এমসি যদি যেভাবে আসেন ওইভাবে আসবেন, তাহলে এখানে এমআর যদি এটা এমসি হয় এসি হয় তাহলে কোথায় প্রবলেম হবে, এমআর এখানে এই জায়গায় কোয়ান্টিটি পাবেন এখান থেকে, তাহলে এখান থেকে যদি এয়ার কার্ভে যান আপনি প্রাইস পাবেন, এখান থেকে যদি এসিতে যান এটা যদি সরি এখানে আমি করবো তাই না, এখান থেকে যদি এসিতে যান আপনি পেয়ে গেলেন কি আপনারা চাইলে আমি আগামী ক্লাসে আসেন।